আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি রূপসী ঝর্ণায়। সবাই এদিকে তাকাও। পানির শব্দ, শো করে পানি পড়তেছে, পাহাড়ের থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। অনেকটা সুন্দর একটা দৃশ্য, আসলে চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না, চোখে দেখতে হয়। অনেক দূর ভিতরে আসছি, এমনকি অনেক মজা লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে বলার মতো না আর কি। যদি না আসেন তাহলে বুঝেই যাবে না যে কতটা সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে নাম। আস্তে আস্তে নামো, ধরে ধরে নামো, ধরে ধরে নামো। এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, এখানে অনেক রিস্ক, স্রোত পানির, বাপরে বাপ। আমরা আরো ভিতরে যাব, অনেকটা ভিতরে যাব। এখানে জায়গাটা অনেক খারাপ, দেখতে অনেক সুন্দর, ভিতরে অনেক কষ্ট হলো, আমরা অনেক ভিতরে যাব।
জায়গাটা অনেক সুন্দর আসলে জায়গাটা একবারে ক্যামেরাতে বোঝা যাইতেছে না কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে আর অনেক ভয়ঙ্কর লাগতেছে। সামনে এই জায়গাটা কুয়াশা দেখা যাইতেছে কিন্তু মোবাইল আসলে বোঝা যাইতেছে না যে সামনে কুয়াশা। খোলা না কলেজ কলেজে যাই তোরা ভিডিওটা তো নাকি নাই মোর শেয়ার আছে না শেয়ার থাকার কিছু চাই অন দেখো না হ্যাঁ এখন চা জাল দিমু দাঁড়া এটি দে হে ভাই এটি দে কলাটা পুরো রান বেতই আছে। আরে এই এটা তো একটা পানি বোতল বাইর কর পানি বোতল এটা হবে না এই আগান কলা খেল নাই গেছে আরে দেম হাজিস কে ওই তেরে যাইবে দেখি মেশিন একটা খাওয়া ধর মান খতম হয়ে গেল খাওয়া ভালো ভালো লাগে এটা ছোট গ্যাস চুলার বোতল ভাই এলা কি কি কলা দিছিস মল কেউ ওরে খাওয়ারও ভালো লাগে আমি করার কিছু নাই ভাই এখন তুই দাঁড়া দুতে নষ্ট হয়েছে না দুতে নষ্ট হয়েছে না একটা খাওয়ানো খাওয়া না তুই মোগাকে ভালো দে সবতি দুটোই থাক এটা গ্যাসের বোতল আর আমাদের ছোট চুলা যার মাধ্যমে আগে দুই না একটু করে হ্যাঁ পানি সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আর আমরা তা করে খাওয়াবার লেগে ব্যস্ত এটা কোনো কথা পুরাই দিবি না অর্ধেক দিবি সবাই রইব অর্ধেক চা চা কারণ কারণ গরম গরম খালি শরীর একটু গরম থাকবো ভিজা কাপড় শরীর গ্যাস কই এই গ্যাসের বোতল এটা তুমি তুমি কিছু বোঝো মিয়া দেখছো গ্যাস জ্বালাইবা এ ভিডিও ক্যামেরা কই বেটা ইয়ো দাঁড়া বেটা অলরেডি ভিডিও হইতেছে মামা আগুন ধরতেছে ঢাকনাটা দাও আগে পানি ফুটুক তারপরে এই ঢাকনা দাও এখন পানি ফুটবে কতক্ষণ লাগবে এখন চিনি দাও ভাই এত উপরে উঠলাম এত কষ্ট করে সেফ এক কাপ চা খাওয়ার জন্য ভাই আমাদের শেফ সুমন
রাজা আমাদের জন্য চা বানাইতেছে। আরো দাও চিনি, পানির যেহেতু বেশি, চিনি বেশি করে দাও। চায়ের কিন্তু কালারটা এখন চিনি দেওয়ার সাথে সাথে আরো চা তো উতরাইতেছে না। আর একদিকে দিলে হবে, ওটা এমনিতেই হয়ে যাবে, চিনি করলে এমনিতেই হয়ে যাবে। আমাদের চাটা একটু হোক আর একটু চিনিটা গলুক। আমাদের চা এখন হয়ে গেছে। বিস্কুট খাওয়ার বেশি হয়েছে, তুমি বিস্কুট খাও না, তুমি এখন দুধ দেওয়ার পালা। আমাদের শেফ আশরাফ ভাই আমাদের সুমন ভাইকে হেল্প করতেছে, দিতেছে দুধ। দেখি চায়ের কালার কিরকম হয়। আস্তে আস্তে চেঞ্জ হইতেছে। কোনো সমস্যা নেই, মজা হবে আরো। চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। আরেকটা দুধ দিবা? দুধটা কি ফাটতেছে নাকি? ভাই তোমরা কই যাও? চা খাই যাও। এখন আমরা চলে যেতেছি, আবার আসবো আগামী।